আজকে এই ভিডিওতে আপনাদের আরো একটি সুন্দর জলপ্রপাতের সাথে পরিচয় করাবো, যা উড়িষ্যার কেওনঝাড় ডিস্ট্রিক্টে অবস্থিত। কেওনঝাড় ঘুরতে এলে আপনারা সাইট সিন হিসাবে এই জলপ্রপাতটি রাখতেই পারেন। জলপ্রপাতটি বেশ সুন্দর। এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে দেখাবো। তো চলুন তাহলে শুরু করা যাক। আমরা সড়ক পথে কলকাতা থেকে খান্ডাদা নেচার ক্যাম্প যাওয়ার পথে এখন সানাঘাগরা ওয়াটারফলসটি দেখে নেব। আমরা এখন সানাঘাগরা ওয়াটারফলসের সামনে এসে পৌঁছেছি। এই দেখতে পাচ্ছেন এখান থেকে এন্ট্রি। চলুন একটু গিয়ে দেখে আসি। গুগলের ম্যাপ অনুযায়ী তো দেখাচ্ছে 7টার সময় খুলবে, এখন প্রায় 7টা বাজে 10 মিনিট বাকি। একটু দেখে আসি খুলেছে কিনা, কত এন্ট্রি ফি সেটা দেখা যাবে। দেখুন সামনেই মেন রোড। এই মেন রোড থেকে নেমে এসেই এটা হচ্ছে ছোটা ঘাগরা ওয়াটারফলস এন্ট্রি পয়েন্ট। আর এই সামনেই দেখতে পাচ্ছেন এখানে টিকিট কাউন্টার রয়েছে। ও টিকিট কাউন্টারে কিরকম রেট আছে সেটা একটু দেখে নিই। চলুন, এখানে লিস্ট করে দিয়েছে দেখুন। এন্ট্রি ফি, মোটরসাইকেল ফি, 3 হুইলার 4 হুইলার, বাস পার্কিং সব কিছু এখানে রয়েছে। আপনারা চাইলে একটু পজ করে দেখে নিন। আর 5 বছরের উপরে এন্ট্রি ফি 20 টাকা করে, আর 4 হুইলার পার্কিং 50 টাকা। আমরা 5 জনের টিকিট কেটে এবং পার্কিং ফি দিয়ে এখন ভেতরের দিকে প্রবেশ করছি। এই যে দেখুন, এখান থেকে আমরা ঢুকলাম গেটটা থেকে। ঢুকে এইটা পুরোটাই পার্কিং। এখানে গাড়ি রাখতে পারেন। এন্ট্রি ফি পার হেড 20 টাকা করে আছে 5 বছরের উপরে। আর এখানে গাড়ি পার্ক করার জন্য 4 হুইলার 50 টাকা। পার্কিং দিয়ে নিচে ওই দিকটা যেতে হবে, সামনের দিকে। চলুন এখন ওইদিকে যাচ্ছি। এখানে বোটিং ফি 30 টাকা পার পারসন। এটা হচ্ছে প্লাস্টিক ফ্রি পিকনিক স্পট। এখানে কোনো রকম প্লাস্টিক অ্যালাউ না। এটা ঢুকে ডান দিকে বোটিং এর এরিয়া রয়েছে। বোটিং হয়, এখন মনে হয় চালু হয়নি, এখনো বন্ধ আছে। এই দেখুন, এখন আমরা বোটিং এরিয়া এখানে নেমেছি। 30 টাকা পার হেড। আর জলের মাঝখানেই দেখুন একটা ভোলে বাবার মূর্তি বানানো রয়েছে। আর ঠিক অপোজিটে লেখা আছে সানাঘাগরা। চলুন এই বোটিং এরিয়া থেকে এখন উঠে আমরা ফলসটার দিকে যাব। মনে হচ্ছে এই দিক দিয়ে যেতে হবে, সবাই এই দিক দিয়ে যাচ্ছে। এই দিক দিয়ে এই উপর দিকটায় উঠতে হবে। ওইদিকে সেই ঘরের মতো করা রয়েছে, তার উপর দিক দিয়ে রাস্তা রয়েছে একটা, ওখান থেকে উঠতে হবে। ওইদিকে হয়তো ফলসটা আছে, আমরা এখন ওইদিকেই যাচ্ছি। এখন এই রাস্তা ধরে আমরা এখন যাচ্ছি এই সানাঘাগরা ফলসটির দিকে। দেখুন এই সাইডে সুন্দরভাবে পার্কটি সাজিয়েছে। ময়ূর, হনুমান, হরিণ, বিভিন্ন রকমের মূর্তি বানিয়েছে। আমরা এই রাস্তা ধরে এগিয়ে চলেছি ফলসের দিকে। দেখুন এইদিকে ওঠার একটি রাস্তা রয়েছে, আর সিঁড়িও রয়েছে এইদিকে, যেটা থেকে খুশি উঠতে পারেন। দেখি আমরা এখন এটা দিয়ে ওঠার চেষ্টা করব। এটা দিয়ে উঠে আমরা সিঁড়ি দিয়ে নামার প্ল্যানিং রয়েছে। তো চলুন তাহলে যাওয়া যাক, এদিক দিয়ে উঠি। এখানে জঙ্গলের মাঝে সিমেন্টের ভাল্লুক, হাতি, ওখানে চিতাবাঘ বানিয়ে রেখেছে। হাতিটাকে বেশ ভালোই লাগছে দূর থেকে দেখতে। চলুন আমরা একটু দেখি, তাড়াতাড়ি উঠি। জানি না কতটা উঠতে হবে। বাদিকে দেখুন কিছু দোলনা বানানো রয়েছে, বাচ্চাদের খেলার জন্য কিছু জায়গা বানানো রয়েছে। সামনেও রয়েছে বাদিকে অনেকটাই বড় পার্ক, কিন্তু ফলসটা কোন দিকে এখানে কোনো ডাইরেকশন আমি দেখতে পেলাম না এখনো পর্যন্ত। আমরা নিজেদের মতো করেই হেঁটে চলেছি।
দেখা যাক, আশা করি ঠিকঠাক জায়গায় যাচ্ছি, ঠিক দিকেই যাচ্ছি যাতে ফলসটা দেখতে পারি। কিন্তু কোনো ডাইরেকশন এখানে আমি এখনো পর্যন্ত দেখলাম না যে লেখা রয়েছে এইদিকে ফলস। দেখুন এখানটা সামনে খেলার পার্ক আছে বাচ্চাদের, ভালোই সাজানো গোছানো পার্কটি। এই খান্ডারারে এলে এই সানাঘাগরা ওয়াটারফলসটা আপনারা দেখে নিতে পারেন। এখানেও দেখুন সিমেন্টের হাতি বানিয়ে রেখেছে, এই যে দেখুন। আর এখানে গাছগুলি দেখুন, পুরনো পুরনো গাছ রয়েছে, গাছগুলোর শেপগুলো এক একটা দেখার মতো জিনিস। কোন দিকে যাব সত্যি আইডিয়া করা খুব মুশকিল। না, আমরা ঠিক দিকেই আসছি, মানে ঠিক দিকে যাচ্ছি। এখানে ওয়াটারফলের সাউন্ড পাওয়া যাচ্ছে, লেখাও আছে এতক্ষণ পর এখানে দেখলাম। এখানে লেখা রয়েছে সানাঘাগরা ওয়াটারফলস। এই দিকে যেতে হবে, এখানে ফলসের আওয়াজও পাওয়া যাচ্ছে, ভিডিওতে আসছে আশা করি। তো চলুন দেখে নেওয়া যায় ফলসটি। হ্যাঁ, এখান থেকে আমি অলরেডি ফলসটা দেখতে পেরেছি, দেখতেই পাচ্ছেন ফলসটা দেখা যাচ্ছে এখান থেকে। বা সুন্দর, সিঁড়িগুলো খুব একটা মানে খাড়াই না, বেশ ভালোই আছে, রিল্যাক্সে আপনারা আপ ডাউন করতে পারবেন। দেখুন জলের স্রোতটা দেখুন, এখান থেকে জলের আওয়াজ আপনারা পাচ্ছেন, দেখতেও পাচ্ছেন। বেশ ভালোই লাগছে। অতটা কষ্ট হওয়ার কথা না আপনাদের, আর বেশি সিঁড়িও না যে ফলসটার কাছে যেতে গেলে অনেকটা সিঁড়ি নামতে হবে বা উঠতে হবে। বেশ ভালো। এখানে কিছু বসার জায়গাও বানানো আছে, এখানে বসে দরকার পড়লে আপনারা রেস্ট নিতে পারেন বা বসে বসে এখানকার সৌন্দর্য উপভোগ করতে পারেন। দেখুন এখানে আর কেউ নেই, শুধু এই কয়েকজন লোক এসছে। আমরা সকাল সকাল প্রথমেই আমরা ঢুকে পড়েছি, 7টার সময় খুললো ফলসের পার্কটা। বেশ জল আছে, দেখুন জলের ফোর্সটা দেখুন, খুব ফোর্স আছে। জল এখানে পর্যন্ত আসছে, দেখুন দেখুন এখানে জলের ধোয়ার মতো উড়ে জল এখানে আসছে। বাবা, এখানে তো ভিজেই যাবো পুরো, খুব জল আসছে এখানটা। এই হলো ফলসটি, দেখুন এই জল এখান থেকে এভাবে নেমে নিচের দিকে বয়ে গেছে। চলুন রিক্সা যাওয়া যাক এইখান থেকে। এখানেও বেশ কিছু বসার জায়গা রয়েছে, এখানে বসে আপনারা এই ফলসের সৌন্দর্য উপভোগ করতে পারেন। এখানেও রয়েছে বেশ কিছু বসার জায়গা। এই দেখুন ফলস, দেখুন এই হলো ফলস। এখন যেহেতু বর্ষাকাল, জল পুরো ঘোলা, এই ফলসটা এখান থেকে এসে দেখুন জলের পরিমাণ দেখুন, এখান থেকে এইভাবে এদিকে বয়ে গেছে। এই দেখুন পুরো ঘোলা জল, আর জলের পরিমাণ প্রচুর বেশি। কিন্তু অলরেডি দেখুন এখানে জলের বোতলে ফেলে, স্প্রাইটের বোতল এখানে ফেলে রেখেছে, কিন্তু এগুলো আপনারা করবেন না, জায়গাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। সানাঘাগরা ওয়াটারফলসটি দেখে নিলাম, দেখে এখন উপর দিকে যাচ্ছি। বেশ ভালোই লাগলো ফলসটা, সুন্দর ফলস। আপনারা এখানে আসলে মানে খান্ডাদার বা কেওনঝার ডিস্ট্রিক্টে আসলে এই ফলসটা একবার দেখে নেবেন, বেশ ভালো। আমরা এদিক দিয়ে এসেছিলাম, এবার আমরা এদিক দিয়ে নামবো, সিঁড়ি দিয়ে নামবো আমরা। সামনে একটা ডাইনোসর রয়েছে, এখানে একটা ডাইনোসরের রেপ্লিকা বানানো রয়েছে। আমার মনে হয় মাথাটা বেশি বড় হয়ে গেছে, খারাপ লাগছে না দেখতে। এই দিক দিয়ে গেলে আশা করি যে সিঁড়িটি পড়বে, যেটা ওঠার সময় আপনাদেরকে দেখিয়েছিলাম। হ্যাঁ, এখানে সিঁড়ি রয়েছে, আমরা সিঁড়ি দিয়ে নামবো, তাহলে আপনাদের পুরোটাই দেখানো হয়ে যাবে।
আপ ডাউন দুটো রাস্তায় আপনারা দেখে নিলেন, যেদিক দিয়ে খুশি উঠতে পারেন নামতে পারেন, কোনো অসুবিধা নেই তাতে, কিন্তু জাস্ট দেখানোর জন্য একদিক দিয়ে উঠলাম আর একদিক দিয়ে নামছি আমরা। এই যে দেখুন, এটা পুরোটাই সিঁড়ি রয়েছে আর বসারও জায়গা করা আছে মাঝে মাঝে। আর এটার একটা আলাদা সৌন্দর্য, দেখুন কি সুন্দর লাগছে এখান থেকে। বেশ সবুজে ভরা, বর্ষাকাল বলে গাছগুলো বৃষ্টিতে ভিজে আরো সবুজে হয়ে উঠেছে। দেখুন এখানে গাছগুলোকে কাটেনি, সিঁড়ি বানিয়েছে ঠিকই, কিন্তু গাছগুলোকে এই সিঁড়ির মাঝখানে মাঝখানে রেখে দিয়েছে। দেখতেই পাচ্ছেন অনেকগুলো গাছ আছে সিঁড়ির মাঝখানে। এটা বেশ ভালো লাগলো দেখে। প্রকৃতিকে নষ্ট না করে একটি পার্ক এখানে গড়ে উঠেছে, ফলসটি দেখার জন্য মানুষের সুবিধা করে দিয়েছে, বেশ ভালো লাগলো। আবারও বলছি, বেশ ভালো ফলস, ছোট্টর মধ্যে। আপনাদের এই খান্ডাটার বা কেওনঝার ট্যুরে আসলে আপনারা এই ফলসটি দেখেই নিতে পারেন। এখন এই দিক দিয়ে আমরা উঠেছিলাম, তাই এই দিক দিয়ে এখন নামলাম আমরা। এখন যখন এসেছিলাম ওই পুকুরের ওপার থেকে এসেছিলাম, এখন আমরা এই দিকটা থেকে আপনাকে একবার দেখিয়ে দিই। এখানেও নিচে নামার একটি সিঁড়ি রয়েছে, জানি না ওখানটা কি আছে, যদি যাওয়া যায় তো যাব, দেখি। সামনে এখানটা একটা সিঁড়ি নেমে গেছে, জানি না এদিকটা কি আছে, অনেকটাই রাস্তাটা গেছে এদিকে, একটু যাই দেখে আসি কি এখানটা রয়েছে। আচ্ছা, এখানে দেখুন পুকুরের অতিরিক্ত জল এই দিক দিয়ে এসে বা পাহাড়ের উপরে ওই দিক থেকে যে পাইপ লাইনের মাধ্যমে জল আসে, সেটা এখান থেকে গিয়ে এদিকে চলে গেছে। এই দিকটাতে কি আছে বলতে পারবো না, একটু জাস্ট গিয়ে ঘুরে আসি। দেখুন একদম নিস্তব্ধ নিরিবিলি জায়গা, শুধুমাত্র আমি এখন যাচ্ছি এই দিকটা। সামনে সুন্দর একটি গেটের মতো বানানো রয়েছে, তার উপর থেকে একটা পাইথনের রেপ্লিকাও বানিয়ে রেখেছে, বসার জায়গাও রয়েছে, একটু বসে নিতে পারেন। জানি না এদিকটাতে কি আছে, সত্যি জানি না, বুঝতে পারছি না আমি এখন। এখানে বসারও জায়গা বানানো রয়েছে, তার মানে লোকের আসার জন্যই বানানো হয়েছে জায়গাটা, এটা তো নিশ্চয়ই। দেখুন এখান থেকে একটু নিচু হয়ে যেতে হবে। আচ্ছা, ও ফলসটারই এখানে নিচের অংশটা রয়েছে। বাহ, এখানে ভিউটাও বেশ সুন্দর। দেখুন এখানে ভিউটাও বেশ সুন্দর রয়েছে, উপর থেকে যে ফলসটা নেমে এসেছে সেটার এখান থেকে আপনারা দেখতে পারবেন। দেখুন উপর দিয়ে যেই দেখে আসলাম ফলসটা, সেই ফলসটাই নিচে এইভাবে নেমে এসেছে। এই দেখুন এখানে নেমে এসে এইভাবে বয়ে গেছে। আমি আর সাইডে গিয়ে আপনাদের দেখাতে পারছি না, এখানে জল রয়েছে বেশ। নিচে জায়গাটিও ঘুরে এলাম, বেশ ভালোই লাগলো ফলসটি। নিচের জায়গাটাও বেশ সুন্দর, আপনারা এখানে সময় কাটাতে পারেন। আমরা এখন আবার খান্ডাদার নেচার ক্যাম্প যাবো বলে এখন তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি এখান থেকে। চলুন এবার পুকুরটিকে এই দিক দিয়ে একটি পাক খেয়ে আমরা পরবর্তী গন্তব্যের দিকে এগিয়ে যাব। ওই যে দেখুন বোটিং এর এরিয়াটি, আমরা ওই দিক দিয়ে গেছিলাম, এখন আমরা এই দিক দিয়ে ঘুরে এদিক দিয়ে ফিরছি পার্কিং এর দিকে। জায়গাটা বেশ ভালো, এই সানাঘাগরা ওয়াটারফলসটি বেশ ভালোই লাগলো আমার। ছোটোর মধ্যে বেশ ভালোই জল রয়েছে, এখন যেহেতু বর্ষাকাল সব ফলসে এখন জল বেশি রয়েছে, এখন তো বেশ ভালোই লাগলো। আপনারা এখানে আসলে অবশ্যই এই জায়গাটি ঘুরে দেখবেন, বেশ ভালো লাগবে আপনাদের। আপনাদেরকে বলে দিই, এখানে ওএফডিসি অর্থাৎ ওড়িশা ফরেস্ট ডেভেলপমেন্ট কর্পোরেশনের সানাঘাগরা নেচার ক্যাম্প রয়েছে। আপনারা চাইলে ওএফডিসির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা সেটা বুক করে নিতে পারেন। এই সানাঘাগরা ওয়াটারফলসের এই পার্কটি রয়েছে, পার্কটির মধ্যেই এই এরিয়াটি, সেখানে আপনারা থাকতে পারেন। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন।
আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে সানাঘাগরা ওয়াটারফলসের কাছ থেকে কি কি সাইট সিন করা যায় সেগুলো ডিটেলস একটু ছোট করে দেওয়া রয়েছে, এখানে কিলোমিটার হিসেবে দেওয়া রয়েছে। এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। থ্যাংক ইউ।